বন্ধুরা, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট থেকে কনকপুর রোড অবধি দেখানোর চেষ্টা করব। এই দেখো, একজন ফ্লাড এফেক্টেড উনি বের হয়েছে। কোথায় যাচ্ছেন আপনি? এই তো সামনে চার্জ দিতে। ঠিক আছে, যাও যাও। সেফ আছো তো? হ্যাঁ হ্যাঁ সেফ আছে। ঠিক আছে, কাট। বন্ধুরা, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের কি অবস্থা হয়ে আছে দেখো। 나야 갈리겠어요. 여기 나를 보세요.